হ্যালো ফ্রেন্ডস, স্বাগত সবাইকে কৌতূহলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ডেইরি ফার্মে ব্যবহৃত এমন সব আধুনিক মেশিন দেখাবো যেগুলোর কাজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করি। বন্ধুরা, এটা হলো ফিড ফোসার। এটি এমন একটি অটোমেটিক মেশিন যা গরু মহিষের খাবারকে কিনারে পৌঁছে দিতে ব্যবহার করা হয়। সাধারণত পশুরা খাবার খাওয়ার সময় কিছু খাবার এদিক ওদিক ফেলে দেওয়া এই খাবারকে এক সাইডে জড়ো করে দিতে এটি ইউজ করা হয়। কোনো ধরনের ডিস্টার্ব করা ছাড়াই যন্ত্রটি ফেলে দেওয়া খাবারকে পশুদের মুখের কাছে দিয়ে আসে। এটি হলো অ্যান্টিব্যাকটেরিয়াল বাথরুম। বড় বড় ফার্মে গরু মহিষ ভেড়াকে গোসল করানোর জন্য এই ধরনের বাথরুম ব্যবহার করা হয়। অনেকগুলো পশু একসাথে থাকার কারণে তাদের শরীর প্রায়ই নোংরা হয়ে যায় এবং তা থেকে নানা ধরনের রোগ ব্যাধি ছড়াতে পারে। এজন্য এদেরকে এই ধরনের বাথরুমে নিয়ে এসে অ্যান্টিব্যাকটেরিয়াল লিকুইড দিয়ে গোসল করানো হয়। বাথরুমটিতে ঘূর্ণায়মান শাওয়ার থাকে। এসব শাওয়ার চারদিকে ঘুরে ঘুরে স্প্রের মতো করে পানি ছাড়ে, ফলে প্রত্যেকটি প্রাণীর পুরো শরীর ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। শিপ শেয়ারিং মেশিন। বন্ধুরা, ভেড়াকে পালন করা হয় মূলত তা থেকে উল বের করে তা বিক্রি করার জন্য, আর এই কাজের জন্য ব্যবহার করা হয় শিপ শেয়ারিং মেশিন। ভিডিওতে আপনারা দেখতেছেন একটি শিপ শেয়ারিং মেশিন দিয়ে ভেড়ার শরীর থেকে কিভাবে উল বের করে নেওয়া হচ্ছে। বের করা এই উলগুলো পরবর্তীতে প্রসেস করে মানুষের জন্য গরম কাপড় তৈরি করা হয়। পাতুরা মিল্ক ফিডিং মেশিন। বন্ধুরা, ডেইরি ফার্মের একটি বড় নির্মমতা হলো জন্মানোর পরপরই প্রতিটি বাছুরকে মা থেকে আলাদা করে ফেলা হয়। আলাদা করা এই বাছুরগুলোকে দুধ খাওয়ানোর জন্য এই মেশিনটি ব্যবহৃত হয়। প্রথমে দুধ দিয়ে মেশিনটির ট্যাঙ্ক ভর্তি করা হয়। তারপর দুধের সাথে আরও কিছু পুষ্টি উপাদান অ্যাড করা হয় যাতে বাছুরগুলোর গ্রোথ ভালো হয়। এরপর মেশিনটিকে বিলে নিয়ে গেলে মেশিনটিকে দেখেই বাছুরগুলো দৌড়ে চলে আসে এবং মেশিনে থাকা নিপলগুলো শুষে দুধ পান করতে থাকে। বাছুরদের জন্য এই মেশিন থেকে দুধ পান করার অনুভূতিটা মায়ের ওলান থেকে দুধ পান করার মতোই। কাও ব্রাশ। এটি বেশ কার্যকরী একটি যন্ত্র যা ছোট বড় সব গরুর খামারেই দেখা যায়। মূলত পশুদের শরীর চুলকানোর জন্য এটি লাগানো হয়। গরু যখন কোনো কারণে অস্বস্তি অনুভব করে তখন ঘুরতে থাকা এই ব্রাশটিতে এসে গা লাগিয়ে দেয়, ফলে গরুগুলো বেশ আরাম অনুভব করে। এছাড়াও এটি পশুগুলোর ব্লাড সার্কুলেশন এবং শরীর পরিষ্কারেও সহায়তা করে। মিল্কোম্যাক্স। এটা একটি অটোমেটিক মিল্কিং মেশিন যার সাহায্যে গরু মহিষের ওলান থেকে দুধ বের করে আনা হয়। প্রথমে মেশিনটিকে দুগ্ধবতী গাভীর সাথে অ্যাডজাস্ট করা হয়। তারপর মেশিনে থাকা সফট ব্রাশ ওলানটিকে পরিষ্কার করে হালকা ভাইব্রেট করে গাভীকে দুধ দেওয়ার জন্য প্রস্তুত করে নেয়। তারপর মেশিনে থাকা সাকশন পাম্প লেজার টেকনোলজির সাহায্যে আপনি ওলানের নিপলে ফিট হয়ে যায় এবং আরামসে গাভী থেকে দুধ বের করে নিয়ে আসে। বের করা দুধ কয়েকটি হুজ পাইপের মাধ্যমে একটি ট্যাঙ্কে জমা হতে থাকে। এই মেশিনে দুধ বের করার জন্য একটা লিমিট সেট করে দেওয়া যায়। লিমিট পূরণ হলেই সাকশন পাম্প নিজেই নিপল থেকে বের হয়ে আসে। অটোমেটিক ফিডিং মেশিন। বন্ধুরা, এটি এমন একটি আধুনিক মেশিন যা পশুদের খাবার প্রস্তুত করার জন্য ব্যবহার করা হয়। প্রথমে মেশিনটি খড়ের স্তূপ থেকে খড় নিয়ে সেটাকে কুচি করে কেটে নেয়। তারপর সেটাতে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান মিশিয়ে সেটাকে ভালোভাবে মিক্স করে নেয় যাতে গরুগুলো সুষম পুষ্টি পায়। এরপর মেশিনটি ফার্মে ঢুকে মিক্সারটিকে প্রতিটি গরুর মুখের সামনে দিয়ে আসে। হুফ কেয়ার স্ট্যান্ড। এই মেশিনটি মূলত বড় পশুদের জন্য বানানো হয়েছে। মেশিনটির সাহায্যে পশুদের খুর পরিষ্কার করা হয়। বেশিরভাগ লোক গরু মহিষের খুর পরিষ্কার করার জন্য এটি ব্যবহার করে থাকে, যার জন্য প্রথমে গরু মহিষকে সেখানে প্রবেশ করানো হয়। তারপর পশুটিকে মেশিনটির সাথে ভালোভাবে ফিক্স করে নেওয়া হয়। এরপর মেশিনটিতে থাকা অটোমেটিক সিস্টেম সাথে প্রাণীটির পাগুলোকে লক করে দেয়। এরপর ওয়ার্কার মেশিনটিকে উল্টা করে দেয় এবং খুরগুলোকে ইচ্ছামতো পরিষ্কার করে নেয়। কাজ শেষ করার পর মেশিনটি আবার সোজা করে দিতেই পশুটি আরামসে সেটা থেকে বাইরে বেরিয়ে আসে।